আরে এই টাকাগুলো তো নিচে পড়ে গেছে। বাবা দরজাটা খোলো। কি বলছো বুড়িমা? বাবা তোমার টাকাগুলো নিচে পড়ে গিয়েছিল। আরে সত্যি তো আমার টাকাগুলো নিচে পড়ে গেছিল। তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা। এই তো একটা মাস্ক পেয়েছি, এটাই পরে নি। আরে বুড়িমা তো পড়ে থাকা মাস্কটা পড়লো। আমার এই মাস্কের খাপেতে কিছু টাকা কুড়িয়ে দিই। এবার এই মাস্কগুলো বুড়িমাকে দিয়ে আসি। বুড়িমা তোমাকে আর এসব কাজ করতে হবে না, আজ থেকে তুমি এই মাস্কগুলো বিক্রি করবে। আরে মাস্কগুলোর ভেতরে কি আছে মনে হচ্ছে? আরে এগুলো তো টাকা। বন্ধুরা, এই ভালো ছেলেটির জন্য একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।